ইন্দোনেশিয়ার মধ্য কালিমান্তানে শতাধিক হেক্টর পীঠভূমি পুড়ে ছাই, কারণ খরা ও এল নিনো পরিস্থিতি আগুন আরো ছড়াচ্ছে। দমকল কর্মীরা কঠিন পরিস্থিতির মুখে পড়ছেন, কারণ প্রবল বাতাস ও মাটির নিচের আগুন তাদের নিয়ন্ত্রণ প্রচেষ্টা কঠিন করে তুলছে। আগুন টুম্বাং নুসা এলাকার পীঠভূমি জুড়ে ছড়িয়ে পড়েছে, যেখানে দৃশ্যমান আগুন নিভে গেলেও নিচে গুড়ি গুড়ি আগুন জ্বলতেই থাকে। ইন্দোনেশিয়ান কর্তৃপক্ষ আগুন নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী, পুলিশ, দুর্যোগ প্রতিক্রিয়া দল এবং স্বেচ্ছাসেবকদের মোতায়েন করেছে। আসলে টুংবাং নুসা এলাকার আগুন আজ আমার জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। 2026 সালের 2 জুলাই প্রথম আগুন লাগার পর থেকে আমরা ইন্দোনেশিয়ার ন্যাশনাল আর্মড ফোর্সেস TNI, ইন্দোনেশিয়ার ন্যাশনাল পুলিশ, ওয়াইল্ড ফায়ার ফাইটার মাঙ্গালা অগ্নি, প্রাদেশিক আঞ্চলিক দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা এবং স্বেচ্ছাসেবকদের নিয়ে অগ্নি নির্বাপন কার্যক্রম চালিয়ে যাচ্ছি। ইন্দোনেশিয়ার আবহাওয়া, জলবায়ু ও ভূতাত্ত্বিক সংস্থা পূর্বাভাস দিয়েছে যে আগস্টে শুষ্ক মৌসুমের চূড়ান্ত পর্যায়ে আসবে এবং সতর্ক করেছে যে এল নিনো পরিস্থিতি আরও কঠিন করে তুলবে। কর্মকর্তারা বলছেন, তাপমাত্রা বাড়া এবং দীর্ঘস্থায়ী খরা দুর্বল এলাকাগুলোতে আরও বেশি বন আগুনের ঝুঁকি বাড়াতে পারে। ঋতুচক্রের হিসাবে এখানে বর্ষা ও শুষ্ক মৌসুম দেখা যায়, তবে শুষ্ক মৌসুমে এল নিনো ঘটলে পরিস্থিতি বদলায়। তখন গরম ও শুষ্ক আবহাওয়া আরো উত্তপ্ত হয়ে ওঠে। ইন্দোনেশিয়ায় পিটল্যান্ডে আগুন এখনো সবচেয়ে বড় প্রাকৃতিক দুর্যোগগুলোর একটি, কারণ এই আগুন মাটির নিচে দীর্ঘ সময় ধরে জ্বলতে পারে, ফলে এগুলো শনাক্ত ও নিভানো খুবই কঠিন। শুষ্ক মৌসুমের চূড়ান্ত সময়ে যখন দমকল বাহিনীর অভিযান চলছে, তখন কর্তৃপক্ষ ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে নজরদারি অব্যাহত রেখেছে।